হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেক দিন পর পাইনিয়ার XDJ RX2 নিয়ে চলে এসেছি। এই প্লেয়ারটার প্রবলেম রয়েছে, এক্সএলআর মাস্টার এক্সএলআর থেকে আউটপুট বেরোচ্ছে না, আরসি থেকে আউটপুট বেরোচ্ছে। তো এটা আমরা হালকা করে চেক করে দেখে নেব, তারপরে এটা রিপেয়ারিং করব। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমরা চেক করে নেব আরসিটা লাগিয়ে। প্লেয়ার এখানে অন রয়েছে, এখানে এক্সএলআর আউটপুট বেরোচ্ছে না, অথচ এখানে আরসিতে গ্রিড রয়েছে। এখানে প্লেয়ার মিউজিক অন রয়েছে কিন্তু অন করো, ওটার প্লে দিয়ে। হ্যাঁ, অন হচ্ছে, প্লে রয়েছে কিন্তু এখানে আউটপুট বেরোচ্ছে না। এক্সএলআর এর ভিতরে কোনো প্রবলেম আছে, ওটাকে এখন রিপেয়ার হবে। এবার আরসিটা লাগিয়ে দেখি। আগে সব অফ করে নিয়ে কেবলগুলো খুলে নিচ্ছি। যারা ডিজাইন করো এই লাইনে, তাদের কাছে তো কম বেশি প্লেয়ার অনেক রকমের আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা কন্ট্যাক্ট নাম্বার আমার স্ক্রিনে দেওয়া রয়েছে, ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো। তোমাদেরকে একদিনের মধ্যে ঠিক করে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো মাল লাগে তাহলে একটু সময় দিতে হবে, কারণ অরিজিনাল মাল আনতে গেলে একটু সময় লাগে। এখন আমরা প্লেয়ারটা টোটালটা খুলে নেব, খুলে নিয়ে দেখব সাউন্ড ডিপার্টমেন্ট কোথায় আছে। ওইখানটায় ঠিক আমরা চেক করব কেন সাউন্ডটা অফ হয়ে গেল। এবার আমরা পিছনে যে এক্সএলআরের সকেট আছে এর নাটগুলো খুলে নেওয়া হচ্ছে। এই নাটগুলো খুলে আমি সাউন্ডের ডিপার্টমেন্টে যে সার্কিটটা রয়েছে ওটা দেখব যে সাউন্ড কেন আসছে না, তাহলেই বোঝা যাবে যে এটা অফ হয়ে যাওয়ার কারণ কি ছিল। এটা হচ্ছে সাউন্ড এর ডিপার্টমেন্টের সার্কিট। তোমরা দেখতে পাচ্ছ এইখানেই প্রবলেমটা রয়েছে। এই দুটো রেজিস্টার প্রবলেম ছিল, আমি এটাকে চেঞ্জ করে অন্য ভ্যালু রেজিস্টার লাগাবো এইখানে, তাহলেই বোঝা যাবে সাউন্ড আসছে কি না। একটা লাগিয়েছি এক সাইডে, বোঝা যাবে। চেক করে নিই একটু প্লে করে, আর এক সাইডটা লাগাবো পরে। এটাও চেঞ্জ করব। এটা খুলে নেওয়া হচ্ছে, খোলা হয়ে গেছে। এই আর একটা এটা লাগাবো। দেখো লাগানোর সাথে সাথে লাইন দেওয়া রয়েছে, বাজে কি না। হাত কাঁপে না, ছোট জিনিস একটু হাত কাঁপছে। চেক করে দেখে নিচ্ছি, পরে ফ্রেশভাবে লাগিয়ে নেবো। মাস্টারটা কমা বাড়া, উপরে মাস্টার বাড়া, ঠিক আছে, একদম ঠিক আছে। এখন এটা সেটিং করে নেব। এই বোর্ডে প্রবলেম ছিল, পাল্টে দিয়ে। এটা বেসিক্যালি আমাদের এক্সএলআরের আউটপুট থেকে কোনো কারণে লুজ কন্ট্যাক্ট বা ওভার একটু নড়াচড়া হলে তো গেইন বাড়ানো থাকে, তার কারণেও হতে পারে। এবং আউটে কোনো ভোল্টেজ আসলেও হতে পারে, কারণ এক একটা মিক্সচার এক একটা কোম্পানির থাকে, তার কারণে উল্টোপাল্টা লাগালেও হতে পারে। তো ভয়ের কিছু নেই, সেরকম কিছু ওটা হয়নি, কমের মধ্যেই এটা হয়েছে। সার্কিট রিপেয়ার হয়ে গেল। এখন আমরা এটা সেট করে নিচ্ছি, পরে সেট করার পরে বাজিয়ে একবার চেক করে নেব। যার প্লেয়ার সেও একবার বাজিয়ে চেক করে নেবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ইউটিউব থেকে যদি কেউ নতুন দেখে থাকো তাহলে প্লিজ বন্ধু সাবস্ক্রাইব করো। আর কারো যদি রেবের প্লেয়ার থাকে তাদের কাছে শেয়ার করো। এবার আমরা গান সিলেক্ট করে নেব। এবার এক্সএলআর থেকে আউটপুট বেরোচ্ছে আরামসে। এখন আমরা এটাকে চালিয়ে দেখে নেব। ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো ভিডিওটা, তাহলে আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো করো আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। এই টাইপের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে থাকবো। কাজের চাপে হয় না বললেই চলে। তো কেউ যদি কোনো রকম প্রবলেম থাকে ফোন কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করে নিতে পারো। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।